বসন্তের মাতাল হাওয়ার মাঝে যখন ভোরের সেই হালকা শীতের পরশটুকু লেগে থাকে তখন মনে হয় প্রকৃতি এক অদ্ভুত মায়ায় আমাদের জড়িয়ে ধরেছে। আজ আমরা আপনাদের নিয়ে যাব ঢাকার দোহার উপজেলার সেই শান্ত ফসলের মাঠে, যেখানে শুভ্র বকের দল উকি দিচ্ছে কৃষকের বন্ধু হয়ে। চলুন দেখে নেওয়া যাক দোহারের নিভৃত পল্লী থেকে আমাদের এই বিশেষ প্রতিবেদন। ফাগুনের মোহময় বিকেল, বসন্তের মাতাল হাওয়ার মাঝেও যখন ভোরের সেই হালকা শীতের পরশটুকু লেগে থাকে তখন মনে হয় প্রকৃতি যেন এক নাতিশীতোষ্ণের নিবিড় আলিঙ্গনে আবদ্ধ। উত্তরে হাওয়ার শেষ বিদায় আর দক্ষিণা বাতাসের প্রথম আগমনে এক অদ্ভুত দোলাচল। এই না শীত না গরমের মায়াবী আবেশে হৃদয়ে জাগে এক নাম না জানা ব্যাকুলতা, যেন প্রকৃতির এই কোমল পরশটুকু প্রিয় মানুষের হাতের স্পর্শেরই এক রূপক, যেখানে আছে এক পশলা শান্তি আর এক বুক ভালোবাসা। ঢাকার দোহার উপজেলার ফসলের মাঠগুলোতে এখন এমনই এক স্বর্গীয় দৃশ্য। কোথাও চলছে ধান রোপণের প্রস্তুতি, আবার তার পাশেই শোভা পাচ্ছে শুভ্র ধনিয়া ও হলদে সরিষা ফুলের গালিচা। এই নৈসর্গিক রূপের মাঝে যোগ হয়েছে এক ঝাঁক সাদা বকের মেলা। দিগন্তজোড়া শুভ্র, সবুজ আর হলুদের মাঝে সাদা বকদের এই বিচরণ যেন এক জীবন্ত জলছবি। যান্ত্রিক জীবনের কোলাহল ছেড়ে প্রকৃতির এই স্নিগ্ধ রূপ নজর কাড়ছে স্থানীয় বাসিন্দা ও পথচারীদের। কর্দমাক্ত জমির মাঝে এক ঝাঁক বক ব্যস্ত খাদ্যের সন্ধানে। চাষাবাদের জন্য তৈরি করা জমিতে ছোট ছোট পোকা ও মাছের খোঁজে বকগুলো দলবদ্ধভাবে বিচরণ করছে। কখনো তারা স্থির হয়ে এক পায়ে দাঁড়িয়ে শিকারের অপেক্ষায় থাকছে, আবার কখনো বা দল বেঁধে ডানা ঝাঁকটিয়ে উড়ে যাচ্ছে পাশের অন্য কোনো জমিতে। গোধূলির ম্লান আলোয় যখন বকগুলো আপন মনে ঘুরে বেড়াচ্ছে, ঠিক তখনই দূর থেকে ভেসে আসছে আসরের আজানের সুমধুর ধ্বনি। সরিষা ক্ষেতের হলদে আভা আর বকের সাদা রঙের সংমিশ্রণে তৈরি হয়েছে এক অনন্য আধ্যাত্মিক পরিবেশ। প্রকৃতি আর ধর্মের এই মেলবন্ধন মুহূর্তেই মানুষের মনে এনে দেয় অনাবিল প্রশান্তি। ফসলের মাঠে বকের এই উপস্থিতি কেবল সৌন্দর্যই বাড়ায় না, এটি পরিবেশের ভারসাম্যেরও বড় প্রতীক। ক্ষতিকারক কীটপতঙ্গ খেয়ে বকগুলো কাজ করছে কৃষকের অঘোষিত বন্ধু হিসেবে। স্থানীয়রা জানান, দোহারের নিভৃত পল্লীর এই এলাকাগুলোতে এখনও বিষমুক্ত চাষাবাদ এবং অনুকূল পরিবেশ থাকায় প্রতি বছরই এমন বকের মেলা বসে। নাগরিক যান্ত্রিকতায় যখন আমরা হাঁপিয়ে উঠি, তখন দোহারের এই শান্ত ফসলের মাঠ আর সাদা বকের উড্ডয়ন আমাদের মনে করিয়ে দেয় গ্রাম বাংলার সেই চিরচেনা রূপ। এই চিরসবুজ সৌন্দর্য টিকিয়ে রাখতে বকসহ সব বন্যপ্রাণী রক্ষায় সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন স্থানীয় প্রকৃতিপ্রেমীরা।